শীতকাল পড়ে গেছে, আর এই শীতকালে আমাদের সকলের একটাই কমন সমস্যা, ঠান্ডা লেগে যাওয়া, হঠাৎ করে নাক থেকে জল পড়া, বারবার হাঁচি হওয়া। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই যে অ্যান্টি অ্যালার্জি মেডিসিনগুলো দেখে নেব। প্রথমে আছে সেট্রিজিন কম্পোজিশন, যেটি আমাদের বিভিন্ন ব্র্যান্ড নেমে আপনারা বিভিন্ন ফার্মেসিতে পেয়ে থাকবেন, যেমন সিটিজেড, সেটজিন, এই সমস্ত ব্র্যান্ড নেম। এছাড়াও আছে লিভোসেট্রিজিন। লিভোসেট্রিজিন আপনারাও এটিও পেয়ে যাবেন, লিভোসেট নামেও পেয়ে থাকবেন ব্র্যান্ড নেমে, বা ল্যাভেটা নামে পেয়ে থাকবেন, অন এল নামে পাবেন, ভোটেস নামে পাবেন, জেভর নামে পেতে পারেন, সেপসেট নামে পাবেন। এছাড়াও আছে মন্টেলুকাস্ট, মন্টেকেল, আর হচ্ছে